আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো হাই গাইজ, আমার নাম মোহাম্মদ নাভিদ নওয়াজ খান। আপনারা দেখছেন সুপার টয়েস টিভি। তো আজকের এই ভিডিওতে আমি কিন্ডার জয় থেকে পাওয়া এবং জেমস থেকে পাওয়া কয়েকটি ছোট ছোট মিনিয়েচার টয়েস রিভিউ করতে চলেছি। তো আজকের ভিডিও খুব ইন্টারেস্টিং এবং মজার হতে চলেছে। তো রেডি থাকুন আপনারা। তো প্রথমেই আমার মিনিচার্স গুলি বন্দি হয়ে আছে এই বক্সটিতে। তো এটাকে খোলা যাবে এখন। খুলে গেল জাদুর বাক্স, এবং এইদিকে দেখলে আপনার মুখ খুলেই যাবে, আপনার মুখ খুলে যাবে। সুন্দর সুন্দর মিনিয়েচার্স দিকে রাখা আছে। তো একটি একটি করে আমি দেখাচ্ছি আপনাদেরকে। ও তার আগে একটি কথা বলে নিচ্ছি। আপনারা হয়তো আইনস্টাইন চিনেন। আইনস্টাইন পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান, আইনস্টাইন পৃথিবীর সবচেয়ে বিখ্যাত আইনস্টাইন। তো সে আমার বাসায় প্রতিদিন ঘুরতে আসে। বিশেষ হয় না বলছি, সে আমার বাসায় ঘুরতে আসে, আমার সাথে কফি খায়, তারপরে আমার সাথে কফি খায়, তারপরে আমার সাথে অনেক গল্প করে। বিশেষ হয় না তো, আমার ক্রাফটিং গুলো দেখাই। তো এখনই আমি মিথ্যা কথা বলছি, ঠিকই বলছি। আইনস্টাইনটা আমার সাথে কথা বলে। সে আকারে অনেক ছোট, মানে আমার এটির সমান, এইটুকু, এবং তার শরীর খুব শক্ত। সে প্লাস্টিকের তৈরি। এই আইনস্টাইনের কথা বলছিলাম, আমার বাসায়ই থাকে, খুব খেলে আমার সাথে। আইনস্টাইন, কেমন আছো আইনস্টাইন? তো আইনস্টাইন স্যারের চুলগুলোকে দেখেন, সুন্দর কত। আর এগুলো, ও মাই গড, আর মুছ, ও মাই গড, ওর চোখ এরকম কেন? ও কি ভূত হয়ে গেছে, এই জন্য চোখটা দিয়ে দিয়েছে এরকম? আর পিছনে তো লেখা নেই, বা সামনে লেখা নেই যে এটি কোন দেশে বানানো। এটি কিন্ডার জয় থেকে পেয়েছি আমি। এটির গ্লাভস এবং শু ব্ল্যাক কালারের। আইনস্টাইনকে রেখে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে দেখাবো টাটাডা, এটি হচ্ছে আমাদের প্রিয় রোবট। হ্যাঁ, ওই যে যেটিকে আমি জুরাসিক পার্ক মুভিতে যে বানিয়েছিলাম না, সেটিতে আমি এটাকে দেখিয়েছিলাম। এটি একটি ক্যারেক্টার ছিল। নাইস টু মিট ইউ ক্যারেক্টার সুপারস্টার। তো এখন ও সুপারস্টার হয়ে গেছে। তো এই দেখেন, ওর চোখের দিকে খেয়াল করেন, আর এই দিকে খেয়াল করেন, দেখেন না ওর চোখটি জ্বলজ্বল করে। এই দেখেন। এখন আমি লাইট অফ করে দেখাচ্ছি, এদিকে আপনি দেখা যাবে। ফ্রেন্ডস, আমি এসে পড়েছি। এই যে লাইটে হালকা হালকা হয়তো তার চোখটি দেখতে পাবেন। দেখা যাচ্ছে না ভালো করে, লাইটটি জ্বালিয়ে দিচ্ছি। সরি ফ্রেন্ডস, লাইটে দেখা যাচ্ছিল না, কিন্তু এটি যদি এখানে যদি আপনি চেপে ধরেন তো কি হবে দেখাচ্ছি। ওর চোখ বন্ধ হয়ে গেছে। তো ওটা হচ্ছে নিজের চোখ খুলছে আবার বন্ধ করছে, এরকম। তো রেখে দিচ্ছি সুপারস্টারকে, এবং আসলো একটি ডাইনোসর নাকি অন্য কিছু জানি না। এবং ওর উপরে যে কাঁটাগুলো দেখছেন, এগুলো যে কালার, মোম কালার দিয়ে তৈরি। এগুলো তেমন ভালো কালার না, এগুলো দিয়ে বাস মানে এইগুলো আঁকার জন্য দিয়েছে। তারপরে আমি দেখাচ্ছি, এটি হচ্ছে আমাদের হর্স।
আর চোখটি দেখেন, খুব কিউট মেয়ে হর্স এটি। তারপরে দেখাচ্ছি এই রেস কার। এই কার কি অনেক পার্টে বিভক্ত, অনেক পার্টে বিভক্ত। এই যে এটি, এটি এবং এটি, এটি এটিকে আপনি খুলতে পারবেন এই যে এইভাবে। অনেক পার্ট আছে, এটাকে এইভাবে লাগাতে হবে। আমি এটির যে পিছনের থেকে যখন থেকে আমি এটি পেয়েছিলাম, তখন আমি কিনার জয় থেকে পেয়েছিলাম, তখনকার রিভার্স দেখাচ্ছি। ওয়াও, এটা কি! ওয়াও ওয়াও, এত সুন্দর গাড়ি, মনে হয় এটা পার্ট, ওকে জোড়া লাগাতে হবে। কিভাবে জোড়া লাগায়? হয়ে গেছে। ওয়াও, ও মনে হয় এবার এটা বসাইতে হবে এদিক দিয়ে, মনে হয়। হয়েছে তো। এটা লাগাইতে হবে তো। তো ওয়াও, এটা তো খুব সুন্দর লাগতেছে। ওয়াও। তো ফ্রেন্ডস, দেখলেনি রিভার্সটা দেখালাম, তখন আমি চশমা পরতাম না, তখন আমি এটি খুব মুশকিলে পড়ে গেছিলাম যে এটি কিভাবে লাগাতে হবে। আর এই গাড়িটি আছে না, এই গাড়িটাও ঠিক আগের গাড়িটির মতনই। এটি এটি আশা করি খুলে দেখাতে হবে না। আর এখন যেই দুইটি টয়েস দেখাবো জেমস থেকে পাওয়া, সেটি হচ্ছে অ্যাংরি বার্ডসদের দুশ্মন। আমার অ্যাংরি বার্ডস খুব ফেভারিট, আমার গেম ছিল দুইটি অ্যাংরি বার্ডসের, ওদেরকে খেয়ে টেস্টি। তো এই যে এটি যেটি দেখছেন অনেক রিয়েলিস্টিক, এটি আসলে পিগ। এটির মধ্যে লেখা নেই যে এটি কোন দেশে বানানো, রোবটটির মধ্যে লেখা ছিল মেড ইন চায়না, আমি দেখতে পেয়েছিলাম। তো বক্সে এখন আর কোনো টয় নেই। তো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এতটুকু পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং পাশে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। বাই বাই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।